এমন একটি শক্তিশালী দোয়া আছে যা পড়ার পর ফেরেশতারা পর্যন্ত এর সওয়াব লিখতে না পেরে অবাক হয়ে যান। তারা আল্লাহর কাছে গিয়ে বলেন, হে আল্লাহ, আপনার বান্দা এমন এক প্রশংসা করেছে যার সওয়াব লেখার সাধ্য আমাদের নেই। তখন আল্লাহ বলেন, হে ফেরেশতারা, তোমরা এটা এভাবেই লিখে রাখো। কেয়ামতের দিন আমি নিজেই আমার বান্দাকে এর প্রতিদান দেব। সুবহানাল্লাহ। আপনারা সবাই আমার সাথে একটু পড়ুন। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিযালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। যার অর্থ, হে আমার প্রতিপালক, আপনার মহান সত্তার মহিমান্বিত রাজত্বের উপযুক্ত প্রশংসা কেবল আপনারই। এই অভাবনীয় দোয়ার কথাটি সবাইকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ।